এছাড়াতে কেরাত দুইটা, রুকু দুইটা প্রত্যেক রাকাতে, মোট চারটা কেরাত হবে, মোট চারটা রুকু হবে। আমরা খেয়াল করব যে কীভাবে ইমাম ইঙ্গিত করতেছে। ঠিক আছে, আমরা প্রথম রাকাতে দুইটা কেরাত হবে এবং দুইটা রুকু হবে, প্রথম রুকুর পরে আবার কেরাত হবে, কেরাত দুইটা হবে আর রুকু দুইটা হবে। আর দ্বিতীয় রাকাতেও সেম, কেরাত দুইটা হবে, রুকু দুইটা হবে। জি, মোট দুই রাকাত সালাত। আমরা সালাত শুরু হচ্ছে। আল্লাহু আকবার, الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون
وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ اللَّهُ يَسْتَهْزِئُ بِهِمْ وَيَمُدُّهُمْ فِي طُغْيَانِهِمْ يَعْمَهُونَ اللَّهُ أَكْبَرُ سمع الله لمن حمده ألف لام ميم الله لا إله إلا هو الحي القيوم نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء هو الذي يصوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات هن أم الكتاب وأخر متشابهات فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب الله أكبر سمع الله لمن حمده ربنا
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াক নাবুদু ওয়া ইয়াক নাস্তাইন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين يا أيها اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا وآتوا اليتامى أموالهم ولا تتبدلوا الخبيث بالطيب ولا تأكلوا أموالكم إلى أموالكم إنه كان حوبا كبيرا وإن خفتم ألا تقسطوا في اليتامى فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم ذلك أدنى ألا تعولوا وآتوا النساء صدقاتهن نحلة فإن طبل لكم عن شيء منه نفسا فقلوه هنيئا مريئا الله أكبر سميع الله لمن حمدا يا أيها الذين آمنوا أوفوا بالعقود
أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم واتقوا الله إن الله يحكم ما يريد يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم ورضوانا وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب الله أكبر سمي الله لمن حمده الله أكبر الله أكبر الله أكبر الله أكبر السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله الله أكبر استغفر الله استغفر الله استغفر الله Thank you.
কিছু রাখলাম, রাখলে বলবেন পুরো সবিটা নাও। পুরা সুবিনীত বললাম, পুরা সুবিন স্যার শুনতে পায় না, তাহলে না ঠিক নয়। লম্ব করো, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। نحمده ونصلي على رسوله الكريم اما بعد এদেশে বহু পরিত্যক্ত সুন্নত আছে, যেগুলো হাদিসে আছে আমল নাই। আজকে তো আপনাদের একটা সুন্নত আমরা আমল করলাম, এটা কিসের সালাত বলো তো? সবাই বলো কিসের সালাত? আরবিতে কি বলে, খুসুব না কুসুব, কোনটা? খা না কাপ, বন্ধ করো এই ছেলে, মোটা ছেলে বোকা হয় একটু না। এটা হলো সালাদ খুসুব, খাদি চন্দ্রগ্রহণের সালাদ। আর সালাদুল কুসুব হলো সূর্যগ্রহণের সালাদ। আমরা সালাদুল কুসুব পড়েছিলাম ছোটো মসজিদে, তাই না? আর আজকে বড় মসজিদে সালাদুল খুসুব পড়লাম। কোরআনে যে বিজ্ঞানের এমন সব বক্তব্য আছে, যারা কোরআন বিরোধী তারা এগুলো জানে না। মানুষ মূর্খ, প্রত্যেকটি মানুষই অজ্ঞ, আস্তে আস্তে শেখে। মানুষের মধ্যে জ্ঞানের কতগুলো পর্যায় রয়েছে। একটা হলো ইন্দ্রিয় লব্ধ জ্ঞান, আর একটা হলো শিক্ষা লব্ধ জ্ঞান, আর একটা হলো অভিজ্ঞতা লব্ধ জ্ঞান, আর একটা হলো ওহির জ্ঞান। গরু ছাগল মুরগি মানুষ প্রত্যেকেরই ইন্দ্রিয় লব্ধ জ্ঞান আছে। ছাগলের বাচ্চা জন্ম হয়ে দৌড় মারে, মুরগির বাচ্চা জন্ম হয়ে ডিম দিয়ে বেরিয়ে ককাকে ছুটে, আর মানুষের বাচ্চা দুনিয়াতে এসেই কান্না শুরু করে দেয়। এতে বোঝা যায় পৃথিবীতে সবচেয়ে দুর্বলতম প্রাণী হলে মানুষ। মা খালা দাদি নানির কোলে করে না নেওয়া পর্যন্ত সে স্থির হয় না, কিন্তু ওই বাচ্চা, তার মধ্যে আল্লাহ পাক একটু সাধারণ হেদায়াত দান করেছেন যে ও ঘাস খাবে না। মানুষের বাচ্চা ঘাস খায়, কিন্তু ছাগলের বাচ্চা ও আগে ঘাসে মুখ দেবে, মুরগির বাচ্চা ধানে ঠোকর দেবে। এটা হলো স্বাভাবিক জ্ঞান, আল্লাহ পাক প্রত্যেকটা প্রাণীর মধ্যে দিয়ে দিয়েছে ইন্দ্রিয় লব্ধ জ্ঞান। যখন মানুষের বাচ্চা আস্তে আস্তে বড় হয়, তখন তার মধ্যে শুরু হয় অর্জিত জ্ঞান বা অভিজ্ঞতা লব্ধ জ্ঞান। মা কী করছে, বাবা কী করছে, দাদা কী করছে, ও দেখে আস্তে আস্তে শেখে। এরপর সে বই পড়া শুরু করে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, তখন আলাদা জ্ঞান তার অর্জিত হয়, অর্জিত জ্ঞান। সব শেষে গিয়ে যে জিনিসটার সঙ্গে মুসলমানের সঙ্গে অন্যদের পার্থক্য, মুসলমানের জ্ঞান ওহির জ্ঞান আছে যে অন্য কারো নয়। কোরআন এবং হাদিসে যে ওহির বিধান রয়েছে সেগুলো মুসলমানের কাছে আছে,
জীবন্ত মৌজিজা হিসাবে, জীবন্ত বিজ্ঞান হিসাবে, জ্ঞানের জীবন্ত আধার হিসাবে, মানুষের নিজস্ব জ্ঞানের সঙ্গে যতক্ষণ ওহির জ্ঞান মিশ্রিত না হবে ততক্ষণ সে চূড়ান্ত সত্যের সন্ধান পাবে না। আমাদের চোখের দৃষ্টি এখান থেকে ওই মার্কাজের শেষ মাথা পর্যন্ত যাবে, এরপরে কী আছে আমরা দেখতে পাবো না যতই চশমা লাগাই। কিন্তু আল্লাহ ত্রিকালজ্ঞ, তার কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ নাই, তিনি সব কিছু জানেন বান্দার ভাগ্যে কী আছে না আছে। সেজন্য যেটা বান্দার মঙ্গল এবং যেটা অমঙ্গল সবটাই তিনি সাবধান করেছেন কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, তার রসুলের মাধ্যমে। ওহির জ্ঞান আছে বলেই আজকে মুসলিম উম্মাহ পৃথিবীতে শ্রেষ্ঠ উম্মত। এখানে গিয়ে আল্লাহ পাক আমাদেরকে বলে দিচ্ছেন, লা তাসজুদু লিশামসি ওয়ালা লিলকমারি ওয়াসজুদু লিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে মানুষ, তোমরা সূর্যকে সিজদা করো না, তোমরা চন্দ্রকে সিজদা করো না, বরং সূর্য ও চন্দ্রকে যিনি সৃষ্টি করেছেন তোমরা তাকে সিজদা করো। যদি তোমরা সত্যিকার অর্থে তাকে ইবাদত করে থাকো, এই যে সূর্য এবং চন্দ্রের জন্য স্রষ্টা আছে এটাকে তো মুসলমানরাই বিশ্বাস করে, অথচ এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আছে যারা সূর্য পূজা করে, চন্দ্র পূজা করে, এই যে গ্রহণটা কেন হয় ওটা শাকির বলেছে, রিপিট করে দিচ্ছি, মনে করে দিই, এক সপ্তাহ আগে ব্ল্যাড মুন হয়ে গেছে, বছরে বা কয়েক বছরে একবার এরকম হয়, পুরো চন্দ্রটা দেখা যাচ্ছে যেন রক্ত, লাল টকটকা। কেন হয়? চন্দ্রের অন্ধকার পিঠে সূর্যের আলো সেখানে পড়ে বিধায় ওই জায়গাটা লাল টকটকে দেখা যায়। এটা কিন্তু ঘন ঘন হয় না, বছরে দু বছরে পাঁচ বছরে একবারে হয়, এটা কিন্তু হয়ে গেল মাত্র কদিন আগে। আর আজকে সূর্য চন্দ্র পৃথিবী একই সরল রেখায় চলে আসছে, যদিও একে অপরের দূরত্ব অনেক বেশি। যদি আল্লাহর ইচ্ছায় প্রত্যেকে প্রত্যেকের আকর্ষণীয় চৌম্বক শক্তির মধ্যে এসে যায় আর তিনটা যদি একসঙ্গে সংঘর্ষ হয়ে যায়, দীর্ঘদিন পৃথিবী গায়েব হয়ে যাবে, দুনিয়া থেকে কেউ টেরই পাবে না, আমরা চোখের পলকে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর এই জন্য আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে প্রার্থনা করতে, হে আল্লাহ তুমি আমাদের এই সুন্দর পৃথিবীকে ধ্বংস করে দিও না, তুমি ইমানদার মানুষগুলিকে ইবাদত করার সুযোগ দান করো, তুমি আমাদের এই পৃথিবীকে আরও সুন্দরভাবে আবাদ করার তৌফিক দান করো, বলো আমিন। এটাই কিন্তু এই সালাতের মাধ্যমে আমরা আল্লাহর কাছে বললাম, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আপনাদের হাফেজ সাহেব চারটি কেরাত পড়েছেন, চারটি সুরার প্রথম থেকে একবার এক পৃষ্ঠা করে, এটা আমার কাছে খুব চমৎকার লেগেছে যে চারটি সুরাতেই আল্লাহ পাক পৃথক পৃথক কথা বলেছেন। সুরা নিসার প্রথমে যেটা আমরা নিয়মিত খুতবাতে বলি এটা পড়া হয়েছে, সুরা আলে ইমরানে একটা মৌলিক কথা এসেছে, ফামাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগা'আ আল-ফিতনা ইবতিগা'আ আত-তাবীলি ওয়া মা ইয়াযাক্কারু ওয়া রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা কুল্লু মিন ইনদি রাব্বিনা। এই যে একটা মৌলিক কথা এখানে এসেছে, যাদের ভিতরে বক্রতা আছে তারা সবসময় কোরআনের অস্পষ্ট আয়াতগুলো ছন্দন করে নিজের ইচ্ছা মতো ব্যাখ্যা করে, কিন্তু যারা রাসেখ ফিল ইলম গভীর জ্ঞানী যারা তারা বলে কুল্লু মিন ইনদি রাব্বিনা, কোরআনের প্রতিটি বক্তব্য এসেছে আমার প্রতিপালকের পক্ষ থেকে, অতএব আমরা এর উপরে বিশ্বাস স্থাপন করলাম। আমাদের জ্ঞানের কুলায় না যে সূর্য কত বড়, চন্দ্র কত বড়, কীভাবে হলো না হলো, কীভাবে চলাফেরা করে, এগুলো আমাদের জ্ঞানে আসে না, কেউ যেহেতু কোরআনে আছে আমরা বিশ্বাস করি। আজকের বিজ্ঞান প্রমাণ করে দেখাচ্ছে যে কোরআনের প্রতিটি শব্দ প্রতিটি হরফ অভ্রান্ত সত্যের চূড়ান্ত উৎস। একজন একজন বিজ্ঞানী 15 বছর ধরে চেষ্টা করেছিল এটা মানুষ তৈরি করা যায় কিনা, কারণ তারা দেখেছে মানুষ তৈরি করতে গেলে মূলত 15টা এই 8টা গ্যাস লাগে,
আর সর্বসাকল্যে বিশটা গ্যাস লাগে, সে বিশটা গ্যাস সংগ্রহ করেছে, করার পরে 15 বছর ধরে একটা মলিকুল করার চেষ্টা করেছে, মিলিয়ে কী করে মানুষটা তৈরি করা যায়। 15 বছর পরে সে বাধ্য হয়ে বলেছে, আমি জমা করলাম বটে, কিন্তু এগুলোকে একত্রিত করে এখানে জীবন দেওয়ার ক্ষমতা আমার নাই, নিশ্চয়ই কেউ অদৃশ্য শক্তি আছে যিনি ওগুলো করেন, আমি এখানে ব্যর্থ বলে আলহামদুলিল্লাহ। তো তোমরা প্রত্যেকেই বালি আর সিমেন্ট আর খোয়া এক জায়গায় করতে পারবা, তাই না? প্রত্যেকটা সেলি পারবা, কিন্তু এইটাকে নিয়ে বিল্ডিং তৈরি করবে এ কাজকে তুমি পারবা? ওর মিস্ত্রি লাগবে, আর্কিটেক্ট লাগবে, তাই না? এরকম এর মধ্যে যে বুঝতে হবে যে আল্লাহর এই বিশাল সৃষ্টি তিনি কীভাবে সৃষ্টি করেছেন তিনি জানেন, আমার সসীম জ্ঞানের যতটুকু সম্ভব ততটুকু জানবো, না জানলে বলবো কুল্লুমের এন্দে রব্বানা, সব কিছু এসেছে আমাদের প্রতি আলোকের পক্ষ থেকে। অতএব রব্বানা আমান্না, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, তুমি আমাদের হৃদয়গুলিকে পথভ্রষ্ট করে দিও না, বা'দা ইয হাদাইতানা, তুমি আমাদেরকে হেদায়ত দান করার পরে। এই যে দোয়াটা আজকে করা হলো কোরআনের দোয়া হিসাবে, এটা কিন্তু আমাদের সবারই জন্য, সবাই বলে রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা আমিন। তোমাদের এই শুভ প্রচেষ্টাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। যদিও চন্দ্রগ্রহণের সালাত সবার জীবনে সবসময় হয় না, আমি জীবনে প্রথম পড়ছি চাপের নৌকা সফরে যাওয়ার পথে গোদাগাড়ি পার হয়ে ওই যে একটা উঁচু নিচু জায়গা আছে না এক জায়গায় সাপের যেতে, ওইখানে নামছি, দেখুন সূর্য একবারে অন্ধকার হয়ে গেছে, ব্যাপার সবার কি? ওর ড্রাইভার বললো, স্যার আজকে সূর্যগ্রহণ, তাই নাকি? বললো দেখো তো আশপাশ কোথাও কোনো সালাত হচ্ছে কি না। দেখা গেল পাশে একটা এলাকায় সালাত হচ্ছে বলে আমাকে একদম জানালো, গাড়ি ঘুরে সরাসরি দোকানে চলে গেল গ্রামে, গিয়েও সালাতে অংশগ্রহণ করেছিলাম জীবনে প্রথম। আর এখন তো আলহামদুলিল্লাহ মার্কাজে এসে গেছি তোমাদের সহবতে, এখানে সব কিছু নিয়মিত হচ্ছে, বাংলাদেশের হাজার হাজার মানুষ তোমাদের সালাত দেখছে, আশা করি তারা অনুপ্রাণিত হবেন, এ সুন্নত থেকে যেন নিজেদেরকে মাহরুম না করি। আল্লাহ পাক যেন বলেন তার নবীকে, দেখো হে নবী, তুমি যে বলছিলে ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আল্লাহ আমার কওম কোরআনকে পরিত্যক্ত হিসেবে গণ্য করেছিল। জি না, আমাদের আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং আহলে হাদিস যুব সংঘ তাদের কেন্দ্রীয় মার্কাজ কখনই কোরআনকে পরিত্যাজ্য ঘোষণা করেনি, বরং আমরা কোরআনের পূর্ণ অনুসারী। আল্লাহ তুমি আমাদের বাচ্চাদেরকে কোরআন হাদিসের পূর্ণ অনুসারী হওয়ার তৌফিক দান করো, এবং আমাদের অন্তরে তোমার নবী এবং তোমার নবীর মহব্বত যেন পুরোপুরিভাবে থাকে। আল্লাহ তুমি আমাদেরকে সেভাবে কবুল করে নাও। আমি সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। হঠাৎ করে পেয়ে গেলে মৌলানা আমানুল্লাহকে ওকে ধরে নিয়ে আসছি, ভালোই হলো, তাদের জীবনে একটা অভিজ্ঞতা হলো। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি যে যেখানে সুযোগ পাও সেখানে সুন্নত পালনের তো চেষ্টা করো, আস্তে আস্তে এমনি করে মোর্দা সুন্নতগুলো বাংলাদেশে আবার জিন্দা হবে ইনশাআল্লাহ। আকুলু কওলি হাযা আস্তাগফিরু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু বলবা?